আমাদের কথা শুনে ওই রুম থেকে এই রুমে চলে আসছে, আমার হাসি দেয়, খুব এক্সাইটেড বাইরে যাওয়ার জন্য, খুব খুশি। আমরা ট্রেনের ভিতরে এখন উঠে পড়বো। এই যে আমরা চলে আসছি ট্রেনের সামনে, উঠে পড়ার জন্য চিপস খাচ্ছিলাম, মানে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই চিপস খাচ্ছিলাম। আর সার্থক কিন্তু যাওয়ার সময় মানে অনেকক্ষণ পরে, অনেক কষ্ট সাধনার পরে আমার সার্থক একটু ঘুমাইছে। প্যান্ট পরিয়ে দিছিলাম কিন্তু পুরোটা পড়াইনি, কারণ পুরোটা পড়াইতে গেলে উঠে পড়তে, এই জন্য ভাবলাম যে অর্ধেকই পড়াইটা 3টার দিকে ঘুমাই পড়ছিল। আর এখন ওই কুয়াশা ছিল, মানে এই গরমের ওয়েদারেও যে এত কুয়াশা থাকবে সেটা কিন্তু আমরা মানে ভাবতেও পারিনি। বেশ ভালোই কুয়াশা ছিল ভাই। সার্থক দেখেন কিভাবে বাইরের দিকে তাকিয়ে আছে, সব জিনিস মানে লক্ষ্য করছে, মানে এক পলকও মানে এই দিকে ঘুরছে না, শুধু বাইরের দিকে তাকিয়ে আছে, মানে খুব ভালো মন দিয়ে দেখছে বাইরে। বাসের জার্নি কিন্তু আমার একদমই ভালো লাগে না, তো মনে হয়ে যাচ্ছে মানে শুধু উড়ে যাচ্ছে, চুলগুলো একদমই সামলাতে পারছি না। তো জার্নিটা কিন্তু মানে বেশ ভালোই এনজয় করছি আমরা। তো সার্থকের বাবা দেখুন একদম পুরো নায়কের মতো লাগছে, ওকে কিন্তু বোঝাই যাচ্ছে না, আসলে ছেলেদের তো অতটা বোঝা যায় না। আর সার্থক তো ভালোই খুশি, কারণ এখানে ওর একটা দাদা আছে, মানে আমার একটা ননদের একটা বাচ্চা আছে, ওর সাথে খুবই মানে খাতির করতে যাচ্ছে, কিন্তু ও পাত্তা দিচ্ছে। ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরা ভালো আছি। এখন কিন্তু রাত প্রায় 11টা বাজতে চললো, আর এখন আমাদের ট্রেন, এখন আমরা ঢাকাতে যাব, মানে আমার ননদের বিয়ে, ওই বিয়েতে আমরা সবাই মিলে যাব। তো আরেকটু পরে আমরা বাসা থেকে রওনা দিব। তো সার্থক তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, আমার শাশুড়ি আর সার্থকের বাবা। সার্থক আমরা আজকে যাচ্ছি সবাই মিলে। আজকে হলো রবিবার, আমরা কালকে সকাল পৌঁছাবো আমরা ঢাকা থেকে। আরো রুমে ছিল, আমাদের কথা শুনে ওই রুম থেকে এই রুমে চলে আসছে, আমার হাসি দেয়, খুব এক্সাইটেড বাইরে যাওয়ার জন্য, খুব খুশি। তো আমরা এখন রওনা দিব, যেখানে যা যা করবো সবই আপনাদের সাথে শেয়ার। সার্থক যখন 1 মাস বয়স ছিল সার্থকের, তখন আমরা একবার ট্রেনে গেছি, এত খারাপ একটা আমরা জার্নি করছিলাম, ট্রেন জার্নি। তো আবারও সার্থককে নিয়ে ট্রেনে যাচ্ছি, কিন্তু ট্রেনের জার্নিটা কি বেশ ভালো লাগে, কোনো কষ্ট লাগে না, রাত্রে বেশ ভালোই লাগে ট্রেনের জার্নি। কিন্তু বাসে কি মানে একটু সহজেই যাওয়া যায়, ট্রেন একটু লেট করে যায়। শুধু ঢাকা যাবো, ঢাকা থেকে আবার বাসে যে মাসিদের, মানে আমরা মাসি শাশুড়ির বাসায় যাচ্ছি, তো ফার্স্ট টাইম যাচ্ছে, তো ট্রেনেই যাচ্ছি। আর ট্রেনে গেলে বেশি জার্নিটা গায়ে লাগে না, এই জন্য ট্রেনে প্রথম ঢাকা যাবো ট্রেনে করে, তারপর ওখান থেকে বাসে করে আবার আমরা যাব সাটুরিয়া, মানে মাসিদের গ্রামের নামটা হলো বাইলাহাটি নাকি একটা গ্রামের নাম, আনকমন একটা, আমি আসলে বলতে পারি না ভালো মতো, ফার্স্ট টাইম যাচ্ছি আমি। তো অনেক মজা করবো, বিয়েতে যে অনেক মজা করবো, সবই আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওগুলো আপনাদের আশা করি খুব ভালো। তো সিলেট থেকে প্রথম যাবো ঢাকা, ঢাকা থেকে আবার গাবতলী যাবো, মানে কমলাপুর রেস্টুরেন্ট থেকে গাবতলী যে আমরা ওখান থেকে বাসে উঠে সাটুরিয়া যাবো, তারপরে তো মাসিদের বাড়ি চলে যাবো। তো অনেক মজা করবো, ফার্স্ট টাইম মাসিদের বাড়ি যাচ্ছি, তো যা করবো সবই আপনাদের সাথে শেয়ার করবো। আর যাচ্ছি, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যাতে সুস্থ মতো সুন্দর মতো পৌঁছায় যেতে পারি। তো ফ্রেন্ড, এই যে আমরা এখন চলে আসছি রেল স্টেশনে, আর এখন হলো প্রায় 11টা বেজে গেছে, আর আমাদের ট্রেনটা ছিল 11:30টার দিকে। তো আমরা এই যে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, আমাদের ট্রেনটা কিন্তু রেল স্টেশনে চলে এসেছে, কিন্তু আমরা এখনো ট্রেনে উঠি নাই, কারণ অনেকটাই সময় ছিল, এখনো 20-25 মিনিট ছাড়ার, এর জন্য ভাবলাম একটু লেট করেই যাই। তো আমি সার্থক কিনে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ সার্থক খুবই দুষ্টামো করছিল রেল স্টেশনে, যে মানে কোথায় যাবে কোথায় না যাবে এইগুলা করছিল, এই জন্য সার্থককে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই যে আমার শাশুড়ি এখানে বসেছিল, তো সার্থকের বাবা এই যে এখানে আসলো আবার, কারণ বাইরে গেছিল একটু কেনাকাটা করতে, চিপস, তারপরে একটু 7 আপ, কোকা-কোলা এগুলো কিনতে গেছিলো, তার ট্রেনের ভিতরে আমরা খাইতে পারি। আর এই যে আমাদের ট্রেনটা এখানে মানে চলে আসছে, এই যে আমাদের ট্রেনটা ছিল হলো উপবন এক্সপ্রেস, মানে 11:30টার দিকে ছাড়ার কথা ছিল, কিন্তু 11:35-এ ছাড়ছিল। তো এই যে আমরা ট্রেনের ভিতরে এখন উঠে পড়বো, এই যে আমরা চলে আসছি ট্রেনের সামনে উঠে পড়ার জন্য। প্রায় 11:30টা বাজতে চলছিল, তখনই আমরা ভাবলাম যে ট্রেনে উঠে পড়ি। যে আমরা ট্রেনে উঠে পড়ছি, আর আমাদের একদম মাঝখানের সিটটাতে আমাদের ছিল, আমাদের বেশ এই সিটটাই বেশি ভালো লাগে, আমরা সবসময় এই মাঝখানের সিটটাই কাটি, কারণ এখানে কি হয় একটু পাটা মেলে একটু বসা যায়, আর বাকিগুলো একদমই। আর সামনে একটু টেবিল আছে, এখানে জিনিসপত্র রাখা যায়, আবার সার্থককেও টেবিলের উপর বসানো যায়, এই জন্য এখানে কাটা। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন ছেড়ে দিছে, 11:35-এর দিকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তো এখন আমরা সার্থককে নিয়ে বসে আছি আর চিপস খাচ্ছিলাম, মানে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই চিপস খাচ্ছিলাম। আর সার্থক কিন্তু যাওয়ার সময় মানে এত দুষ্টামো করছে, ট্রেনে ওঠার পর থেকেই তো ওর দুষ্টামো শুরু হয়ে গেছে, মানে কোনটা থেকে কোনটা নিবে আর কোনটা থেকে কোনটা দেখবে, মানে ও ভাবছে কি জিনিসটা, কারণ ও তো ছোটবেলায় একবার ট্রেনে উঠছিল, তখন তো একদমই বুঝতো না, এখন হালকা একটু বোঝা শিখছে, মানে সবকিছু বুঝতে পারো। তো এখনো কিন্তু মজা করছিল, অনেক এনজয় করছিল যে ট্রেনের জার্নিটা, কারণ এত মজা করছিল। আমার শাশুড়ি কিন্তু ঘুমাই পড়ছে, উনি তো ভালোই ঘুমাইছিল, কিন্তু আমি আর সার্থকের বাবা তো একটুও ঘুমাই নাই সার্থককে, কারণ সার্থক খুবই দুষ্টামো করছিল, আর সার্থককে কোলে নিয়ে তো ঘুমানো যায় না একদমই। আর এই যে সার্থককে নিয়ে এখন আমি বসে, সার্থক কিন্তু ঘুমাই পড়ছে, মানে অনেকক্ষণ পরে অনেক কষ্ট
সাধনার পরে আমার সার্থক একটু ঘুমাইছে। রাত্রের ট্রেনটা তো বেশ মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ছিল, এই জন্য সার্থককে একটু প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরোটা পরাইনি, কারণ পুরোটা পরাইতে গেলে উঠে পড়তো, এই জন্য ভাবলাম যে অর্ধেকই পরানো থাকে আর প্যাম্পাস তো পরানো আছেই। ও কিন্তু ঘুমাইছিল, তাও 2:30-3টার দিকে ঘুমাই পড়ছিল। আর এখন কিন্তু আমরা পৌঁছাই গেছি, প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি। মানে আমরা কমলাপুর রেল স্টেশনে নামবো, তো সকাল হয়ে গেছে। সকালের ওই ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছিল, ভালোই কুয়াশা ছিল। মানে এই গরমের ওয়েদারেও যে এত কুয়াশা থাকবে সেটা কিন্তু আমরা মানে ভাবতেও পারিনি। বেশ ভালোই কুয়াশা ছিল বাইরে, তো আমরা বলছিলাম যে এই মাসে এত কুয়াশা, এটা তো একটা অসম্ভব ব্যাপার। তো ভালোই কুয়াশা ছিল, আমাদের জানালা কাজটা লাগানো ছিল, তারপর বাইরে থেকে আমরা দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সার্থক এই যে উঠে পড়ছে, সার্থকের ঠাম্মির কোলে আছে আর আমি যে এখন। তো ফ্রেন্ড রাতে তো একদমই মানে ঘুমাই নাই, মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মতো চোখটা একটু রেস্ট করছিলাম, আমার চোখটা একটু বন্ধ করেছিলাম, এতটুকুই যা। তখন সার্থকের বাবা সার্থককে কোলে নিচ্ছিল। তো এখন প্রায় মানে আলো হয়ে গেছে, মানে সকাল হয়ে গেছে, তো তখন আমাদের ঘুমটা মানে চোখটা খুলে ফেলছি, কারণ ভোরের আলো যেহেতু হয়ে গেছে এই জন্য আর বন্ধ করতে ইচ্ছা করছিল না। আর সার্থক উঠে পড়ছিল, এই জন্য আর একটু রেস্ট নেওয়া হয় নাই। তো এই যে আমরা এখন চলে আসছি বিমানবন্দরের কাছাকাছি। তো এখানে যে ফ্লাইওভার করছিল মানে রেল স্টেশনের পাশেই, রেল লাইনের পাশে ওখানে রাস্তা হবে। তো এটা হলো টঙ্গী জংশন, মানে টঙ্গী জংশনের কাছাকাছি আমরা চলে আসছি, এজন্য ট্রেনটা একটু আস্তে আস্তে চলছে। আর সার্থক দেখেন কিভাবে বাইরের দিকে তাকিয়ে আছে, সব জিনিস মানে লক্ষ্য করছে, মানে এক পলকও মানে এই দিকে ঘুরছে না, শুধু বাইরের দিকে তাকিয়ে আছে, মানে খুব ভালো মন দিয়ে দেখছে বাইরে বাইরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখছে। তো সার্থক কিন্তু ভালোই মজা করছে, ও ঘুমাইছে মাত্র 3 থেকে 4 ঘন্টা, কিন্তু 3 থেকে 4 ঘন্টা ঘুমাইলে কি হবে, বাসে ওঠার পর আমার কোলেও অনেক সময় ঘুমাইছি, প্রায় 3 ঘন্টা, মানে ওর ঘুম কিন্তু ফুলফিল হয়ে গেছে, শুধু আমাদের ঘুমটাই হয় নাই। তো এই যে আমরা এখন প্রায় বিমানবন্দরের কাছাকাছি চলে আসছি, এখন সার্থক একটু এইদিকে তাকাইছে, অন্যদিকে লক্ষ্য করছে। আর আমাদের সবার মুখটা দেখছেন একদমই গেছেন না, সব রাত্রে ঘুম না হইলে যা হয় আর কি, সারা জার্নি করলো সবার মুখ যেমন হয় আমাদের তেমন হয়েছিল। তো এই যে বাইরের ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে, একদম ভোরের দিকে, মানে তখন বাজে 5:30-6টা। তো আমরা আর একটু পরেই আমরা চলে আসবো কমলাপুর রেল স্টেশনে, এই জন্য আমরা সব কিছু ব্যাগপত্র সব গুছিয়ে নিচ্ছিলাম, যাতে আমাদের ব্যাগগুলো আমরা সহজে আগে থেকেই মানে ট্রেন থামার সাথে সাথে আমরা নেমে পড়তে পারি। এই যে আমাদের ব্যাগগুলো নামানো হয়ে গেছে, মানে উপর থেকে নিচে নামানো হয়ে গেছে, একটু সময়ের মধ্যে আমরা পৌঁছিয়ে যাব কমলাপুর রেল স্টেশন, আমাদের গন্তব্যস্থানে। তো অনেক ভালো লাগছিল যে এত জার্নি করার পর চলে আসছি। তো এই যে এখন আমরা কমলাপুর রেল স্টেশন থেকে একটু এগিয়ে গিয়ে মানে গাবতলিতে যাচ্ছি, গাবতলি যেখান থেকে আমরা বাসে উঠবো, যে বাসে উঠে পড়ছি। বাসের জার্নি কিন্তু আমার একদমই ভালো লাগে না, ট্রেন জার্নি আমার খুবই ভালো লাগে, মানে যতই জার্নি করি না কেন আমার একটু কষ্ট হয়নি, বাসে উঠলে আমার কেমন গা গোলায়, বিশেষ করে এই বাসগুলাতে। এই দেখেন সার্থক কিন্তু ঘুমিয়ে পড়ছে, ওর ঘুম কিন্তু ঠিকই ঘুমিয়ে নিচ্ছে, আর আমার মুখটা তো একদম শুকিয়ে গেছে, আর চুল টুল একদম পুরো বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে, মানে শুধু উড়ে যাচ্ছে চুলগুলো, একদম সামলাতে পারছি না। তো জার্নিটা কিন্তু মানে বেশ ভালোই এনজয় করছি আমরা, মানে যাওয়ার সময় আর কি। আমাদের বাড়িতেও যতটুকু সময় লাগে ঝিনাইদহ যেতে, এখানেও ঠিক ততটুকুই সময় লাগছিল। আমরা এখানে তো ভেঙে ভেঙে যেতে হয়, আমাদের গাড়িটা তো একদম মানে একবারে যায়, কোনো থামাথামি নাই, এই জন্য একটু সময় কম লাগে। তো ফ্রেন্ড এখন কিন্তু আমরা সাটোরিয়ার গাড়িতে আছি, মানে গাবতলী থেকে আমরা আরেকটা গাড়িতে উঠছি, এই যে এই গাড়িটা। তো এখন আমরা চলে আসছি সাটুরিয়া থেকে অটোতে উঠে মাসিদের বাড়িতে যাচ্ছি। তো বেশ ভালো লাগছিল, কারণ অনেক জার্নি করার পর আমাদের মানে নিজস্ব যেখানে যাওয়ার কথা ছিল সেখানে পৌঁছাচ্ছি। তো সার্থকের বাবা দেখুন একদম পুরো নায়কের মতো লাগছে, ওকে কিন্তু বোঝাই যাচ্ছে না, আসলে ছেলেদের তো অতটা বোঝা যায় না, মেয়েদের একটু বেশি বোঝা যায়, কারণ মেয়েদের চুল টুল একটু এলোমেলো হয়ে যায়, ছেলেদের চুলটা হাত দিয়ে ঠিক করে নিলে ব্যাস। তো ফ্রেন্ড বাড়িতে যে কথা হচ্ছে, আমরা একটু আগে মাসিদের বাড়িতে পৌঁছে গেছি, এসে খাওয়া দাওয়া করছি, ফ্রেশ হয়েছি, স্নান করছি, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর সার্থক তো ভালোই খুশি, কারণ এখানে ওর একটা দাদা আছে, মানে আমার একটা ননদের একটা বাচ্চা আছে, ওর সাথে খুবই মানে খাতির করতে যাচ্ছে, কিন্তু ও পাত্তা দিচ্ছে না। তো ও কিন্তু কোনো কান্নাকাটি করছে না, কারোর কাছে যাচ্ছে না এমনি। কিন্তু আর আজকে বিকাল থেকে আমরা ঘোরাঘুরি করবো, এই ভিডিওটা এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে ঘোরাঘুরির ভিডিওটা দেখতে পারবেন। তো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে।